সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হেলদি ফুড স্টুডিও। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ভরপুর এই আমড়ার সিজনে ভীষণ মজার আমড়ার আচার বা আমড়ার চাটনি। আশা করছি এই মজাদার আমড়ার আচারের রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন দেখে নেওয়া যাক। আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে আধা কেজি আমড়া নিয়েছি। এখন আমড়াগুলোর খোসাটা ছাড়িয়ে মাঝখানের আটিটা ফেলে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এর সাথে আচারে আমি সরিষা পেস্ট এবং পাঁচফোড়ন ব্যবহার করব, সেই জন্য আগে থেকে সরিষাগুলো আমি ভিজিয়ে নিয়েছি। সরিষাগুলো ব্লেন্ডারে পেস্ট করে নেব। চলে আসছি চুলায়। আমি একটি তাওয়ার মধ্যে একটি তেজপাতা ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই সাথে 4-5টি লাল মরিচ আর পাঁচফোড়নগুলো আমি কিছুক্ষণ টেলে নিচ্ছি। একটা সুঘ্রাণ বের হওয়ার পর এগুলোকে আমি আধা ভাঙা করে নিব। তারপর আমি কেটে নেওয়া আমড়াগুলো 2 কাপ পানি দিয়ে সেদ্ধ করে নিব। আমড়াগুলো অবশ্যই আগে থেকে সেদ্ধ করে নিতে হবে, তা না হয় ডাইরেক্ট যদি আচারের তেলের মধ্যে আমড়াগুলো দেওয়া হয় তখন দেখবেন আমড়াগুলো সেদ্ধ হচ্ছে না, কচকচা একটা ভাব থেকে যাবে। তাই অবশ্যই আমড়াগুলো আগে থেকে একটু সিদ্ধ করে নিতে হবে। মিডিয়াম আঁচে 2-3 মিনিট জাল করে নিলেই আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন অন্য আরেকটি প্যানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন। আমি রসুনগুলো থেঁতলে নিয়েছি, আপনি চাইলে কুচি করেও দিতে পারেন। রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে তখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সর্ষে বাটাটা কষানো হয়ে গেলে এখন চুলার আঁচটা একেবারে লোতে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ হলুদ গুঁড়া, 1/2 চা চামচ লাল মরিচের গুঁড়া, সেই সাথে পাঁচফোড়ন যে আমি আধা ভাঙা করে নিয়েছি সেখান থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ পাঁচফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। যেহেতু আমড়ার টকের পরিমাণটা কম তাই এর সাথে 4-5 কোয়া তেঁতুল অ্যাড করে দিয়েছি। এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, এর মধ্যে চিনিটা গলে পানি উঠে যাবে। চিনি গলে পানি উঠে যাওয়ার পর কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে তারপর আগে থেকে সেদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আপনি চাইলে একটি পটেটো ম্যাশারের মাধ্যমে আমড়াগুলো চটকে নিতে পারেন, না হয় এইভাবে আস্তে আস্তেই রাখতে পারেন। আমি আমড়াগুলোকে একটা পটেটো ম্যাশারের মাধ্যমে চটকে নেব। আমড়াগুলো চটকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হোয়াইট ভিনেগার। এতে করে চাটনিটা নষ্ট হবে না, দীর্ঘদিন ভালো থাকবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা থেকে 1 চা চামচ মশলা আচারের মধ্যে অ্যাড করে দিয়ে দিচ্ছি। এরই মধ্যে তৈরি হয়ে গেল আমড়ার আচার বা আমড়ার চাটনিও বলা যেতে পারে। আসলেই এই আচারটা ভীষণ মজার হয়েছে।
আশা করছি আপনারাও এই রেসিপিটি ফলো করে তৈরি করবেন এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।